24 hour of audio playback, crystal clear sound quality, semi-in-ear design for extra comfort, dual miss call noise cancellation। বন্ধুরা কথা বলছি হুয়াওয়ে ফ্রিবার্ড এসি নিয়ে। ইতালিতে এর মূল্য 50 ইউরো, যা বাংলাদেশি টাকায় 6,000 টাকার মতো। হুয়াওয়ে কোম্পানিটি বর্তমানে ডাউন মার্কেটিং সিস্টেমে থাকলেও এর প্রোডাক্টগুলো সবসময় কিন্তু অসাধারণ। বন্ধুরা, হুয়াওয়ে তার গ্লোবাল মার্কেটিং সিস্টেমে দিন দিন পিছিয়ে যাচ্ছে। আমরা চাই হুয়াওয়ে আবার মার্কেটিং সিস্টেমে ফিরে আসুক এবং বাজারে কম্পিটিশন বাড়ুক। এতে পাবলিক সবাই ভালো প্রোডাক্টস হাতে পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।